আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পবিত্র জুম্মার দিন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্ম থেকে। প্রিয় খামারি ভাইরা এবং গরুপ্রেমী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে চারটা স্পেশাল আজকের এই শুক্রবারের আমাদের বিশেষ নিবেদন মৃত্তিকা ডেইরির। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন গরুগুলো নিয়ে আপনি সরাসরি কথা বলতে চান, কাদের ভাইয়ের সঙ্গে মোবাইলে যোগাযোগ করতে পারেন। তো আমরা চারটা গরু যে কাদের ভাই সংগ্রহ করেছেন সেই গরুগুলো নিয়ে এখন কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো আসুন দেরি না করে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? এই আছি, সব মিলে আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তো আজকের এই পবিত্র জুম্মার দিনে একটা খুশির সংবাদের সাথে আমরা যে স্পেশাল এবং এক্সক্লুসিভ বলা যেতে পারে গরুগুলোকে, কারণ এক্সক্লুসিভ স্পেশাল বলাটাই ভালো হবে। তো এই ভেরি স্পেশাল যে চারটা গরু নিয়ে এসছেন, আমরা সেই সম্পর্কে একটু শুরুতে কথা বলে নেব। আচ্ছা, আমরা আজকে জাস্ট চারটা গরু দেখাবো, আর চারটা গরুই হচ্ছে হাই পার্সেন্টেন্সের হাই বডির গরু। আর এই চারটা গরুর প্রাইজই আলোচনায় থাকবে। যারা চারটা গরু যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি ফিজিক্যালি আসবেন, এসে গরু দেখবেন, দেখার পরে আপনার আশা করি দাম দর দেনে বাঁচবে না, কেনা বেচা করতে পারবেন। গরু চারটা 100 কেউ কারোর থেকে কম না। আর ভিডিও শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা কেউ কারোর থেকে কম না। আর শুরুতে যেটা আছে এটা মূলত একটা শাহিওয়াল বলেন আর আপনার ব্রাহ্মার ক্রস বলেন, যে যেভাবে নেন। আর এর বয়স 2 দাঁত, একদম রিসেন্ট 2টা দাঁত পড়ছে। দাঁত ফিজিক্যালি চেক করে দেখে নিতে পারবেন। গরুর আপনার এসব গরুর আসলে বর্ণনা করার কোনো কিছু নেই। বিশেষ করে এর জুট প্রায় 1 ফিট উচ্চ চোট আছে। আর কোনো দিক থেকে এ গরু কোনো কিছুতেই কমতি নেই। এর কালার, শরীরের কোথাও কোনো স্পট, একদম সব দিক থেকে 100 পারফেক্ট একটা গরু, সর্বোচ্চ মাপের বড় মাপের গরু এটা। যা হোক, আমার গরু আমার কাছে, গরু কোয়ালিটিতে 100। কেউ চাইলে ফিজিক্যালি চলে আসেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, অনলাইন অফলাইন দুভাবেই গরু খরিদ করতে পারবেন। এটা একটা ট্রাস্টের জায়গা। এখানে সর্বোচ্চ গরু কালেকশন থাকে এবং সর্বোচ্চ মানের গরু থাকে। দাম দর সবসময় রিজনেবল প্রাইস। যাক, আমরা নেক্সট যে গরু 3টা আছে পরপর সে 3টা গরু আমরা দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা 532 নাম্বার ট্যাগের গরুটা আপনাদেরকে দেখালাম, যেহেতু দামের কথা শুরুতেই বলা আছে যে আলোচনায় থাকবে। তো এই 532 নাম্বার ট্যাগ ধরে আপনারা কথা বলতে পারেন এবং শুরুর গরুটা। তো আমরা যে ভেরি স্পেশালের কথা বলেছিলাম আপনাদের কাছে কেমন সেটা আপনারা একটু দেখে নেন। আর সরাসরি যদি দেখতে চান চলে আসেন মৃত্তিকা ডেইরি ফার্মে। তো আসুন আমরা পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, এবারে কিন্তু আপনাদের সামনে যে আমাদের 4টা গরুর 2য় নাম্বার গরুটা দেখাচ্ছি। দেখেন এই গরুটা কি একটা বিগ বডির একটা গরু। আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে বর্ণনা চাই। এটাও আপনার শাহিয়াল প্লাস ব্রাহ্মার ক্রস, একদম এটাও একদম সর্বোচ্চ বিগ বডির একটা গরু হবে। বাট এসব গরু খরিদ করতে হলে আপনার ফিজিক্যালি আসতে হবে। এর যদি পিছনের অংশটা ভারী মোটা, শেপটা অত্যন্ত চওড়া, বাট এগুলো দানব আকৃতির গরু হবে। এগুলো যদি 1 বছর 2 বছর যে যেভাবে রাখতে চায় রাখতে পারবে। বাট এটা সব নাম্বার 529, এটারও 4টা গরুরই আলোচনায় থাকবে। তার মধ্যে এটা 2য় নাম্বার গরু, 529 নাম্বার ট্যাগ। অ্যানাদার বিগ ওয়ান অ্যান্ড ভেরি স্পেশাল ওয়ান। তো আমরা নেক্সট যেটা আছে আপনাদের জন্য এখন সেইটা দেখাই। ক্রেতা ভাইরা, আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা শাহিওয়াল গরুর নমুনা। এই গরুটা এতটাই বড়সড় গরু যে আমরা দাঁত দেখেছি গরুটার, মাত্র দাঁত পড়ছে, কিন্তু গরুটার যে মানে বিগ ফ্রেম এবং এর যে বিগ বডি, একটু কাদের ভাইয়ের কাছ থেকে বর্ণনাটা আপনারা শোনেন। এটাও আপনার শাহিয়াল 2 দাঁতের একটা গরু।
ভিডিওর 3 নম্বর গরু, 4টা গরুর এটা 3টা গরু। আর একটা গরু আছে, সব গরু কেউ চাইলে 4টা গরু প্যাকেজ আকারে করে নিতে পারবে। একদম কোয়ালিটিতে ভরপুর 100 গরু। গরুর মান জাত কোনো কিছুতেই ত্রুটি নেই, বয়স এবং একদম কোয়ালিটিতে 100 বিগ ফ্রেমের গরু। এসব গরু ক্যামেরায় কেমন দেখা যাবে জানি না, গরু খরিদ করতে হলে ফিজিক্যালি আসতে হবে। আর যদি কারো সম্ভব হয় 4টা গরু প্যাকেজ আকারে রেখে দিতে পারেন, ডিসকাউন্ট দিয়ে দেবো। তো আমাদের আজকের যে 3 নম্বর গরুটা আমরা দেখাচ্ছি, এটার ট্যাগ নাম্বার হলো 530। আমরা ট্যাগ নাম্বার ধরে যদি সিঙ্গেলি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমরা ট্যাগ নাম্বারের কথাগুলো বলছিলাম। তো এই গরুটা আমরা নিয়ে যাব। আমরা লাস্ট যে গরুটা আছে 4 নাম্বার, সেইটা আপনাদেরকে দেখাবো। প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদেরকে একদম জাত শাহিওয়াল বলতে যা বোঝায় ঠিক সেরকম একটা গরুর নমুনা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা একটু বর্ণনাটা কাদের ভাইয়ের কাছ থেকে শুনতে চাই। শাহিয়াল 100 একদম ব্র্যান্ডের পাকিস্তানি ব্রিডের শাহিয়াল, বয়স 2 দাঁত, অনেক বড় গরু এবং অনেক মান, অনেক জাত। বাট এটা তৈরি হবে সামনে, এটাকে 2 বছর লালন পালন করতে পারেন। বড় বড় খামারি যারা, তারা এগুলোকে 2 ইয়ার্স ধরে রাখবে। একদম 100 শতভাগ জাতের গরু। কেউ চাইলে একটু ভিজিট করে জাত গরু যারা ধরতে চান, যারা বড় গরু লালন পালন করতে চান, একটু গরুটার দিকে খেয়াল দিবেন। অনেক ভালো কিছু এখান থেকে সম্ভব। এটার ট্যাগ নাম্বার 528। আমরা আজকের গরুর 4টার শেষ গরু এটা। আবার নেক্সট প্রোগ্রামে আমরা গরু দেখানোর চেষ্টা করব। আরও গরু আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে জাস্ট আমরা জুম্মার দিন হিসেবে বড় গরু 4টা দেখাইলাম। কেউ চাইলে 4টা গরু আনায়াসে আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ, আমরা কাদের ভাইকে ধন্যবাদ দিচ্ছি এরকম স্পেশাল গরুগুলো আমাদেরকে ক্রেতা ভাইদেরকে দেওয়ার জন্য। আর ক্রেতা ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। সেই সঙ্গে আমাদের এই চ্যানেলটা আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আজকে জুম্মার দিনে এবং কাদের ভাইয়ের জন্য একটা বিশেষ দিনে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।